গুড মর্নিং আর সবাইকে স্বাগতম আমাদের চ্যানেলে আবার। আর আজকে হলো আমাদের এখানে তুষার ঝড় হচ্ছে, প্রচন্ড বাতাস আর প্রচন্ড স্নো। এই যে চারদিকে কিছু কিছু এলাকায় 9 থেকে 18 ইঞ্চি স্নো হবে। আমাদের এখানে সম্ভবত 9 ইঞ্চি হতে পারে, আর গ্রাম সাইডে 18 ইঞ্চি পর্যন্ত স্নো হবে। প্রচন্ড বাতাস আর ঝড়, আর তুষার ঝড়। বাইরে যেতে হবে, দেখি আপনাদের জন্য একটু ভিডিও করতে পারি কিনা। দেখেন চারদিকে কিছু দেখা যায় না, প্রচন্ড বাতাস আর এই যে রাস্তা ক্লিন করতেছে। ওয়াও, প্রচন্ড ঠান্ডা। পা হাঁটু পর্যন্ত একদম ডেবে যায়। মরুভূমির দেশে যেরকম বালু আর বালু, এখন এইখানে হলো কি বলে বরফ আর বরফ। Tahunya dia harus tekan suara lah ini. ঠান্ডার বাতাস। আমি এখন এসে পড়ছে সেই কি বলে যেখানে দোকানপাটগুলো ওইখানে, কিন্তু বেশিরভাগ দোকানপাটই বন্ধ, শুধু দু একটা কফি শপ ছাড়া। এই যে একটা ডাঙ্কিন ডোনাট দোকান আছে, কিন্তু বেশিরভাগই সব বন্ধ, কারণ মানুষ যাতায়াতের কোনো ব্যবস্থা নেই। হাঁটা খুবই কষ্টকর, খুবই। এক হাঁটু পর্যন্ত অলরেডি স্নো হয়ে গেছে, তো হইতে পারে তার চেয়েও বেশি, কারণ আজকে এখন মাত্র 9টার মতো, আর আজকে বিকাল 4টা পর্যন্ত কন্টিনিউ এরকম স্নো হওয়ার কথা, তো আরও অনেক হবে। ওয়াও, খুবই খারাপ অবস্থা। একজন পরিষ্কার করতেছে। একটু ব্যাংকে আসলাম, জানি না ব্যাংক খোলা কিনা। ব্যাংকের কাজ না থাকলে আমি আজকে বের হতাম না। খুবই খারাপ অবস্থা, খুবই হাঁটা যাচ্ছে না। সব দোকানপাট বন্ধ, ম্যাক্সিমাম দোকানপাট বন্ধ। থ্যাঙ্কস গড ব্যাংক বন্ধ। ব্যাংক ওপেন হবে 11 থেকে, কিন্তু এখানকার যে অটোমেটেড সিস্টেম আছে ওইখান থেকেই কাজ হয়ে গেল। যাক, বাইরে যে কারণে আসা হয়েছে কাজটা হয়ে গেছে। থ্যাঙ্কস গড, নাইলে তো
উত্তরের পাশে। এইখানে কিছু বাংলাদেশি দোকানপাট খোলা আছে, দেখি রেস্টুরেন্ট খোলা থাকলে কিছু সিঙ্গারা সমোসা নিয়ে যাবো বাসার জন্য। হ্যাঁ, যাওয়ার সময় নিয়ে যাবো। এখানে গ্রোসারি খোলা বাঙালি, এখান থেকেও কিছু কিনবো। ওকে, এইখানে খোলা আছে, এখান থেকে একটু কিছু কিনে নিয়ে যাবো। ওয়াও, এখন অলমোস্ট 1টা, তারপরেও সোনোপরা এখনো বন্ধ হয়নি। প্রচন্ড ঠান্ডা এখনো। লুবনা, তুমি কি রান্না করতেছ? স্পেশাল কি কি? গরুর মাংসটা করতেছি। আর এটা কি করছো? ওইটাতে চিকেন ভুনা আলু দিয়ে হয়ে গেছে। ডিম ভাজা, বেগুন ভাজা, ডিম কেন? খিচুড়ি রান্না করছি তো। ওয়াও, খিচুড়ি, বেগুন ভাজা, ডিম আমার ভাজা। যে চিকেন ব্রেস্ট আনতে বলছিলাম, ওইটা গ্রিল করব। ওইটা হ্যাঁ, আর আপনার জন্য ভেজিটেবল করব, ওইটা একটু পরে। ওকে, থ্যাংক ইউ লুবনা। Welcome. ওকে।